হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে OPPO A57 এই মোবাইলে কীভাবে ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন এবং আপনার যে কোনো অ্যাপস ওপেন করলে যে আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কেউই অ্যাপসটি ওপেন করতে পারবে না। তো এখন ফিঙ্গারপ্রিন্টের জন্য আপনার অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকতে হবে আপনার ফোনে। আমার এই মডেলটি হচ্ছে A57 OPPO। তো এখন আমি সেটিংসে যাব। সেটিংসে গিয়ে এখানে একটা অপশন আছে, দেখুন ফিঙ্গারপ্রিন্ট অ্যান্ড ফাস্টকোড, এখানে একটা অপশন আছে। তো এখানে গিয়ে আপনাকে জাস্ট আনলক করতে হবে। আনলক করার পর আমরা 1 2 3 4 দিব। তারপর এখানে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করব আমরা। এখানে দেখুন ফিঙ্গারপ্রিন্ট দিতে বলতেছে। তারপর আপনার এখানে যে কোনো একটা ফিঙ্গারপ্রিন্ট রেকর্ড করবেন এখানে। তারপর কন্টিনিউ দিবেন, দেন আবার সেই আঙ্গুলটি এখানে ভেরিফাই করবেন। তারপর কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট সেট আপ হয়ে গেছে। এটা একটু ব্যাক যাবেন, ব্যাক গিয়ে দেখবেন এই যে ফিঙ্গার 1 অলরেডি হয়ে গেছে। তো এখন আমরা আরও দ্বিতীয় ফিঙ্গারপ্রিন্ট দেব। আপনি চাইলে আপনার হাতের 10টা আঙ্গুলি এখানে ফিঙ্গারপ্রিন্ট হিসেবে সেট করে রাখতে পারেন। ফিঙ্গার 2, এখন আমি আরও বাম হাতেরটা সেট করব। বন্ধুরা, আমি 3টা অলরেডি শেষ করেছি, আমি 4টা দেব। আমার অলরেডি 4টা দেওয়া আছে। তো এখন আমরা এখানে অ্যাপস এনক্রিপশন অন করব। এখানে আমাদের সেই পাসওয়ার্ডটি দেব। তারপর ফাইল সেভ, তার ইচ্ছে করলে আপনার যে কোনো ফাইল এখান থেকে লক করে রাখতে পারেন। তো যাক, আমরা এখন ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করব। আমরা এখন এখান থেকে সেটিংসটা এনক্রিপশন করব, মানে লক করব। তো এখন আমরা সেটিংসে যাব। এখানে দেখুন আপনার এখানে পাসওয়ার্ড অথবা আপনার ফিঙ্গারপ্রিন্ট দিলে অটোমেটিকলি এটা আনলকড হয়ে যাবে। তো এখন আমি ফিঙ্গারটা প্রেস করব। এই যে দেখুন, কোনো ফিঙ্গার ছাড়া এটা আনলক হয়ে যাচ্ছে, মানে সরি, কোনো পাসওয়ার্ড ছাড়া এটা আনলক হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা এভাবেই খুব সহজে ফিঙ্গারপ্রিন্ট সেট আপ করতে পারেন আপনার মোবাইলে, যদি আপনার সেন্সরটি থেকে থাকে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।